মজার ভিডিও झुकेगा नहीं খেলবো ওয়ান অফ সব করে ওয়ান টিপ গাইস দেখবেন আপনারা সবাই ওয়ান টিপের আগুন ধরাই দিমু দেখেন আগের দুইটা ম্যাচ খেলছিলাম ওয়ান অফ বন্ধু বোকা বানা যা বট বোকা বানাইতেছে কাস্টমে হারছে বেটায় কইছে কাস্টমে হারি নাই গাইস গাইস হারছে ওই বন্ধু হারছে গাইস আমি স্টার্ট দিয়েছি ওই ঝালাই ফিরে যেতে মানে কি ঘুমতাছি তোমার দেখলেছি না গাইস ওই যে হালার একটা ওয়ান টিপ মার মনে হচ্ছে চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন আমার পাশেই থাকবেন তাহলে আরো নিত্য নতুন ভিডিও পাবেন বন্ধুরা দেখেছো ও কত ভালো খেলে এরকম ভালো প্লেয়ার কোথাও পাবে না হ্যাঁ বলেছি আমার ভালো প্লেয়ার ডায়মন্ড 2 নাকি জানি কত জানি খেলে কুতে এটা তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা ও অনেক কষ্ট করে অনেক ভিডিও পরিমাণ কষ্ট করে প্লিজ ওদের একটা লাইক হ্যালো গাইস তোমরা আমার পাশে থাকবে আমার সবকটা লাইক করে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে তোমারটা দিয়ে বাইতে যায় এটা করতেছ না এটা বাইতে যায় গাইস তোমরা আমার পাশে থেকো গাইস একটা সাবস্ক্রাইব করবো আর লাইক করে টিপ দিয়ে দিব এখন গেলাম কে হ্যাঁ ঠিক আছে জান আগে দেখো হ্যাঁ কি লাগন থাই না কি জানি বেলাই কোন গাইস আমি ওয়ান টিপ খেয়েছি গাইস ভাই পুরো প্লেয়ার বাচ্চা গাইস আমি একটা নুব আর এত প্রো প্লেয়ারের সাথে পারবো কি করে গাইস তোমাকে জিততে হবে বাবু এই বাবু বলছিস কাকে বেটা ইয়েস আমি একজন প্রো প্লেয়ার এসটা নাকি প্রো প্লেয়ার হাতে মার খেয়ে কি কই লাইব তোমার ক্যালেন্ডার এটা নূর এডিট 56 নূর এডিট ওই শুন তোকে এই পর্যন্ত কোনো শেয়ার করছে আমি একটু শেয়ার করছিলাম আমি চার সবার আগে আমি করছিলাম শেয়ার করতে পারিস তুই তানজিমের চ্যানেলে সাবস্ক্রাইব করছিস সাবস্ক্রাইব করছি লাইক করছি ওই একই না যাই এখন সার্চ করিস আচ্ছা দেখি একটু চুরি করবি আমি আবার হেরে গেলাম রাউন্ড কি হচ্ছে আবার সাথে এইসব এমএর টুপি নিলাম কত কষ্ট করে তা যদি হাইটা যায় ভাই ওয়ান ট্যাপ মারছে গাইস এটার মধ্যে
অবশ্যই যায় গাইস এইবার আমি হালরে দেখামু দেখি কি গান নেয় শান্ত একটু থাকো শান্ত একটু দাঁড়াও একটু এই ম্যাচটা পর যাইও এমপি বডি দিলে ভাই এইবার খাইবো মারা আমি তো জানি না যে আমি এমপি প্লেয়ার এই ভাই দেখ এমপি মারা গেলাম শান্ত দাঁড়া ভালো খেলতে আসছে এখন যদি হালারে পাই ভাই মারা খাওয়া যাবে নিলাম আমাদের দুইটার স্কিন আছে কিন্তু একটু ভালো আছে বিভূতিটা বেশি